জায়গাটা যেটা রয়েছে এটা হচ্ছে গিয়ে টোটাল 11 বিঘা জমি আছে। ওই দূরে ওইখান দিয়ে রাস্তা গেছে, টোটাল এক দাগে 11 বিঘা জমি। যাক, এইটাই আপনাদেরকে আমরা কীভাবে জমিটা আছে সেই সমস্ত জিনিসগুলো একে একে জানিয়ে দেব। জমিটা পাটের জমি, আর এইটা মাছের চাষ হয়। রাস্তা দিয়ে জমিটা আছে। এটা কোনো এগ্রিকালচারাল ল্যান্ড হতে পারে। যারা এগ্রিকালচার পারপাস জমি খোঁজেন তাদের জন্য একটা বড় জমি বানাতে অনেক কষ্ট হয়ে যায়। মালিকরা অনেক দিন বসে বসে একটা বড় জমি তৈরি করে। যাদের বড় জমি দরকার তাদের জন্য এই জমিটা বাজেট বেশি হয়। বড় জমি একবারে জমি যদি আপনার হাতে না থাকে তাহলে তো পাওয়া যাবে। দেখে নিন, এখানে আমরা যেটা বলি বায়ো ফার্মিং, এগ্রিকালচারাল। দেখুন এখানে হচ্ছে কি কচুরিপানা, সমস্ত কচুরিপানাগুলো এখানে রয়েছে। চতুর্দিকে পুরো কচুরিপানা। এই কচুরিপানাগুলোর থেকেই কিন্তু এখানে সারটা তৈরি হয়ে যাচ্ছে। শুকনো কচুরিপানা জ্বালিয়ে দেওয়া আছে, এটার থেকেই সার হচ্ছে, মানে একদম ন্যাচারাল সারটা এখানে হচ্ছে। যাই হোক, দেখি আমরা জমিটা। চলো, এই যে জমিটা, এইটা হচ্ছে গিয়ে দেখে নিন, পুরো পার বাঁধানো দুটো পুকুর আছে। একদিকে দেখুন জমি রয়েছে, আর একদিকে পুকুর রয়েছে। পার বাঁধানো জমি উইথ পুকুর। যারা শুদ্ধ জায়গা খোঁজেন তাদের জন্য এটা রয়েছে। অত্যন্ত সুন্দরভাবে রয়েছে জমি, মানে এখানে যেহেতু এটা চাষের জমি আর পুকুর, এখানে এখন পর্যন্ত গাছপালা নেই, কিন্তু এখানে ঠিকমতো ভাবে এখানে গাছপালা করা যাবে। চতুর্দিকে একদম পুরো খোলামেলা, দারুণ সুন্দর জায়গা। আপনাদের ডেস্টিনেশন সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। পুকুরের পাড় বাঁধানো, এখানে যে পরিমাণ উঁচু পাড় আছে, রীতিমতো এখানে বর্ষাকালেও মাছ চাষ করা যায়। তখন হয়তো আর একটু পাড় উঁচু করা হতে লাগতে পারে। প্রায় 1 বিঘা করে পুকুরগুলো আছে। এই পুকুরটা মোটামুটি 1 বিঘা সাইজ আছে। দুটো পুকুর মিলে 3 বিঘা মতো জায়গা হবে। এই পাড়টা দেখে নিন, এখানে পুকুরের জল ঢোকে বেরোয়। এইখানে রয়েছে আর একটা পুকুর, একটু সংস্কার করা দরকার। তখন ঠিক মতো পুকুরগুলো ঠিকমতো মেনটেন করতে গেলে অনেক খাটনি আছে। আমরা পুকুর পাড় ধরে হাঁটছি। টোটাল এই জমিটা মোটামুটি 11 বিঘা জমি আছে। যাই হোক, এখান থেকে আপনাদের যেরকম পরিমাণ দরকার সেইভাবে দেওয়া যাবে। কার অ্যাক্সেসিবল রোড হবে, রোডের ভিউটা আপনাদেরকে দিয়ে দেবো। আর ডেস্টিনেশনটা মোটামুটি এখানে থেকে কাছাকাছি, কিন্তু কোনো ট্রেন স্টেশনের জায়গা নেই। যে জায়গাগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে হচ্ছে গিয়ে বাস রোড, অথবা হচ্ছে গিয়ে আপনার বাই কার হলেই আপনি এটা করতে পারেন। কার অ্যাক্সেসিবল রোড আছে এই জমির সঙ্গেই। এই জায়গাটা রয়েছে, এই জায়গাটা মোটামুটি একটা বড় জায়গা। এখানেও ছোটোখাটো একটা ভেঞ্চার করা যেতে পারে। এখানে মোটামুটি যেটা রয়েছে এর সঙ্গে রাস্তার কানেক্টিভিটি আছে, পাকা রাস্তাটা। এখানে 2 বিঘা জমি রয়েছে, এর সাথে রয়েছে ওইখানে রাস্তার, পাকা রাস্তার 16 ফুট রাস্তার কানেক্টিভিটি আছে। যাই হোক, আস্তে আস্তে আমরা রাস্তার দিকে বের হই। টোটাল নিয়ার অ্যাবাউট 11 বিঘা জমি আছে এখানে। মোটামুটি 35-40 ফুট করে এক একটা জমির মুখ রয়েছে।
সামনেই পাকা রাস্তা, এরপরের ভিউটা হবে পাকা রাস্তা। এই জমিটা কার অ্যাক্সেসিবল রোড। এখানে জমির যে এখানে যে খুঁটিটা পোতা আছে, মোটামুটি এক জায়গায় খুঁটিটা পোতা রয়েছে, মাপের খুঁটি, জমির যেটা মাপের জন্য যে পিলার পোতা হয় সেটার কথা বলা হয়। এখানে মোটামুটি যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে কি মোটামুটি ধরে নিন এখানে 70 ফুট মুখ রয়েছে, 70 ফুট মুখ দিয়ে এখানে দেওয়া যাবে জমি। খুব সুন্দর জমি, চৌকো জমি। যাই হোক, এইটার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন। এখানে যে রাস্তাটা 16 ফুটের রাস্তা রয়েছে, স্টাইলের রাস্তা, তার সাথে অ্যাটাচ জমিটা। যাই হোক গাইস, আপনারা এই জমির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন আমার নাম্বারটা হচ্ছে 8583819122, 8583819122। আমার আরেকটা নাম্বার 9477955988, আমার আরেকটা নাম্বার 9477955988। যাই হোক গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, সবার দিন ভালো কাটুক। হ্যাভ এ নাইস ডে গাইজ, বাই।